হ্যালো বন্ধুরা, পৃথিবী আমাদের এক বিস্ময়কর গ্রহ। উপরে আমরা যতটা দেখি তার নিচে রয়েছে আরও অনেক অজানা জগৎ। এই অজানা জগতের একটি রহস্য হলো এক ধরনের হাম্বা গুম গুম শব্দ, যা অনেক জায়গা থেকে শোনা যায়। এই শব্দ কোথা থেকে আসে, কেন আসে, এর উৎস ঠিক কী, এখনও তা বিজ্ঞানীরা পুরোপুরি বুঝতে পারেনি। এই হাম শব্দ এক ধরনের গভীর নিচু ট্রেনের শব্দ, যা বিশেষভাবে রাতের বেলায় বা নীরব পরিবেশে বেশ শোনা যায়। এই শব্দ সবসময় সবার কানে আসে না, বরং নির্দিষ্ট কিছু মানুষই এটি শুনতে পান। এর জন্য অনেক বিজ্ঞানী একে মিস্টেরিয়াস হিউম্যান হিউম বলেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে এই রহস্য শব্দ শোনা গেছে, যেমন ইউএসএ, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, কানাডা, জার্মানি, ইন্ডিয়া। এই দেশগুলোতে বিভিন্ন জায়গায় হাম শব্দের রিপোর্ট পাওয়া গেছে। অনেকের মতে এটি ইঞ্জিন চালার মতো শব্দ, দূর থেকে ট্রেন আসার মতো গর্জন বা গভীর বেস সাউন্ডের মতো। এই শব্দ অনেক সময় দিনের বেলায় শোনা যায় না, কারণ তখন চারপাশে নানা ধরনের শব্দ থাকে, কিন্তু রাতের নীরবতায় এটি স্পষ্ট হয়ে ওঠে। একটি মজার বিষয় হলো, সব মানুষ এই শব্দ শুনতে পায় না। এক জরিপে দেখা গেছে মাত্র 2% থেকে 4% মানুষ এই হাম শব্দ শুনতে পান। এর মানে হলো এটা এমন কিছু যা হয়তো আমাদের শ্রবণ ক্ষমতার বাইরেও হতে পারে, বা যাদের কানে সংবেদনশীলতা বেশি তারাই কেবল এটি টের পায়। পৃথিবীর নিচে থাকা টেকটনিক প্লেট সবসময় চলাচল করছে। যখন এই প্লেটগুলো একে অপরের সাথে ঘর্ষণ করে বা ধাক্কা খায়, তখন এক ধরনের কম্পন বা শব্দ তৈরি হয়। তবে এগুলো সাধারণত ভূমিকম্প আকারে অনুভূত হয়, তাই এটি হাম শব্দের মাত্রা নাও হতে পারে। বিজ্ঞানীরা মনে করেন সমুদ্রের গভীরে বড় বড় ঢেউ যখন নিচের মাটিতে আঘাত করে, তখন সেই কম্পন পৃথিবীর ভিতরে প্রভাবিত হয়ে ধীরে ধীরে শব্দরূপ নেয়। তবে প্রশ্ন থেকে যায়, সব জায়গায় তো সমুদ্র নেই, তাহলে তা সব জায়গায় কীভাবে শোনা যাচ্ছে? কখনো কখনো বড় কোনো ইন্ডাস্ট্রির মেশিন চলার শব্দ দূরে গিয়েও হাম ধরনের শব্দ তৈরি করতে পারে। তবে অনেক সময় এমন হাম জায়গা শোনা গেছে যেখানে কোনো কারখানা নেই, তাই এটিও পূর্ণ ব্যাখ্যা হতে পারে না। কিছু মানুষ মনে করেন এই হাম শব্দ হয়তো তাদের কানের অভ্যন্তরে এক ধরনের স্বাস্থ্যগত সমস্যা থেকে তৈরি হচ্ছে। এই সমস্যার কেউ কেউ ক্রমাগত এক ধরনের গুঞ্জন বা বাজনার মতো শব্দ শুনতে পান। তবে একই সময়ে একাধিক ব্যক্তি একই জায়গায় একই শব্দ শুনলে সেটি কানের সমস্যা বলে মানা যায় না। ভূমির নিচ থেকে যখন কোনো গ্যাস বা লাভা বের হওয়ার চেষ্টা করে, তখন তা চাপ সৃষ্টি করে এবং শব্দ তৈরি করতে পারে। এরকম ঘটনা আগ্নেয়গিরি এলাকায় বেশি হতে পারে। অনেকেই বিশ্বাস করেন কিছু হাম শব্দ হয়তো কোনো গোপন সামরিক যন্ত্র, সাবমেরিন বা পরীক্ষার কারণে হতে পারে, যদিও এই বিষয়ে সরকারি কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। নাসা এবং বিভিন্ন ভূবিজ্ঞান প্রতিষ্ঠান পৃথিবীর এই ধরনের শব্দ নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। 1998 সালে প্রথমবারের মতো বিজ্ঞানীরা জানান পৃথিবী নিজে থেকেই এক ধরনের খুব কম্পিত শব্দ তৈরি করে, যা মানুষের কানে সচরাচর শোনা যায় না, তবে বিশেষ যন্ত্র দিয়ে ধরা যায়। এখনো পর্যন্ত এই শব্দের জন্য কারো শারীরিক ক্ষতির প্রমাণ মেলেনি। তবে যারা এটি নিয়মিত শুনেন তাদের অনেক সময় ঘুমে ব্যাঘাত ঘটে, মনোসংযোগ সমস্যা হয় বা অস্থিতি অনুভব করে। পৃথিবীর এই হাম শব্দ এখনও রহস্য ঘেরা। হয়তো ভবিষ্যতের বিজ্ঞান এই শব্দের সঠিক উৎস উদ্ঘাটন করতে পারবে। যেহেতু প্রযুক্তি দিন দিন উন্নত হচ্ছে, তাই হয়তো সামনে কোনো দিন আমরা জানতে পারবো এই শব্দ কেন হয়, কোথা থেকে আসে এবং কিভাবে তা পৃথিবীর সঙ্গে যুক্ত। পৃথিবী এক বিস্ময়কর স্থান, আর তার নিচে অজানা জগৎ আমাদের সামনে আরও নতুন নতুন রহস্য উন্মোচন করে চলেছে। এই হাম শব্দ সেই রহস্যগুলোর একটি, যা আমাদের জানার আগ্রহকে আরও বাড়িয়ে তোলে। এই রহস্য হয়তো ভবিষ্যতের এক নতুন বিজ্ঞান চর্চার দরজা করে দিতে পারে।